হ্যালো, আজ আমাদের 5th অ্যানিভার্সারি, এই জন্য তোমার এটা গিফট সারপ্রাইজ। একদম একদম, শুধু এটাই শেষ নয়, এর সঙ্গে এই দেখো এই একটা গিফট। আনবক্সিং করো। চলো দেখি। তোমার ইউটিউবের জন্য। এটা কি হলো? দেখো এটা কি? দেখো এটা কি গো? খুব সুন্দর হয়েছে। এটা ইউজ করে পরে বসে রাখো। আপনি জানেন এটা, যাই হোক এটা দরকার ছিল না আগে, তো বলবো যে নেবে। তো 5th অ্যানিভার্সারি ওই জন্য গিফট করেছি। কালকে দিও, কালকে তো দিও। এইটা কেন? এটা ভালো হবে সেটা এখানে এটা। Can I help you? বলো তো, গেস করো তো কি এটা? সেটিং এর মনে হয়। Yes, time. বোঝা গেল কি? হ্যাপি। Wow. I love you, Papa. Thank you. Same to you.